press the bell icon on the YouTube app and never miss another update. नमस्कार बंधुरा, स्पिरिचुअल बुलेटिन चैनल सकल श्रोता दर्शक बंधु और सदस्य के जानाई सादर सुस्वागतम। आज हमरा महाभारतेर कुरुक्षेत्र युद्धेर किछु विचित्र तथ्य जा हमरा अनेकेई जानी ना अथच जानाटा अत्यंत प्रयोजन, शुधु ज्ञानबृद्धिर जन्य नय, ठीक की कि घटेछिलो कुरुक्षेत्र युद्धेर समय सेई गभीर तात्पर्यपूर्ण घटनागुलो संगे संगे जाना। आपनारा सकलेई जानेन महाभारतेर रचनाकार कृष्णद्वैपायन बा व्यासदेव बा वेदव्यास, किन्तु कुरुक्षेत्रेर युद्धेर जे बर्णना तिनि महाभारते लिपिबद्ध करेछिलेन, तिनि तो कुरुक्षेत्रेर युद्धेर समय कुरुक्षेत्र मैदाने उपस्थित छिलेन ना। ताहले तिनि किभाबे सेई निखुत निपुण बर्णना करलेन, एटिओ एकटी विशेष प्रश्न आमादेर काछे। असाधारण उत्तर अवश्य आछे। वेदव्यास छिलेन महर्षि, ध्यान ओ योगी, तार आश्रम छिलो कुरुक्षेत्र युद्धेर मैदान थेके अनेक दूरे, कारण तार बद्रिक आश्रम छिलो प्राय कुरुक्षेत्र युद्ध मैदान थेके 150 किलोमीटर ओ बेशी दूरवर्ती स्थाने। सेई बद्रिक आश्रमे बसे तिनि ध्यान ओ योगे दिव्य चक्षु द्वारा कुरुक्षेत्रे संघटित जे महायुद्ध महारण ता तिनि प्रत्यक्ष करेछिलेन एवं सेगुलो तिनि लिपिबद्ध करेछिलेन। एई महातेजा ऋषि असाधारण भावे ध्यानयोगी छिलेन। हाँ बंधुरा, ध्यानी जारा सिद्ध हये जान तादेर दिव्य दृष्टि बा तृतीय नयन खुले जाए, और ये तृतीय नयन दिए बहु दूरेर जिनिस खूब सहजे सरासरि प्रत्यक्ष करा जाए, तेमनटाई करेछिलेन ऋषि वेदव्यास, जार फलेई आमरा पेयेछि अमर महाकाव्य महाभारत। महाभारतेर प्रतिटी पर्वे पर्वे रयेछे ट्रेजेडी, रोमांच, रोमहर्षक विभिन्न घटना, किन्तु कुरुक्षेत्र युद्धेर बेश किछु विचित्र तथ्य आजकेर आमादेर आलोचनार विषय। आपनारा सकलेई जानेन कुरुक्षेत्र युद्ध संघटित होयेछिलो मोट 18 दिन। एई 18 दिन धरे जे महारण कुरुक्षेत्रेर माठे संघटित होयेछिलो तार मध्ये घटेछिलो नानान घटना, नानान अभिघात, नानान कहिनी, तार अनेकगुलोई आमरा जानी, आबार अनेकगुलोई आमरा जानी ना। सेई ना जाना बा अजाना घटनागुलो निएई आमादेर आजकेर आलोचना। ताहले चलुन शुरू करा जाक आमादेर आजकेर आलोचना। महाकाव्य महाभारतेर क्लाइमैक्स कि कुरुक्षेत्र युद्ध, ए प्रश्नटा प्रथमे उठबे। किन्तु लक्षणीय एई जे एई महारणेर परे महाकाव्येर आरो बेश कयेकटी अध्याय किन्तु रये गियेछे। श्रीकृष्ण स्वयं बोलछेन परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम्। प्रश्न हलो एर परे केन जेगे थाके
ট্র্যাজেডির পর ট্র্যাজেডি। মহাকবি ব্যাসদেবকে যুদ্ধকে একটা পাসিং ফেজ হিসেবে দেখিয়ে মানব জীবনের চূড়ান্ত অনিত্যতাকেই তুলে ধরতে চেয়েছিলেন। এইসব প্রশ্নগুলো কিন্তু ওঠে, ওঠা স্বাভাবিক। কুরুক্ষেত্র মহারণ এমনই একটি ঘটনা যেখানে বার বার উন্মোচিত হয়েছে বৃহৎ চরিত্রগুলির ক্ষুদ্রতা, উঠে এসেছে তথাকথিত ক্ষুদ্র চরিত্রসমূহের ঔদার্য। সর্বোপরি ধর্মাধর্ম সম্পর্কে যাবতীয় মোহের অবসান ঘটিয়েছে এই মহাযুদ্ধ। মহাভারতের পাতায় কুরুক্ষেত্র এতটাই জায়গা করে নিয়েছে যে তার অনেক খুঁটিনাটি সাধারণ মানুষের চোখ এড়িয়ে যায়। সেরকমই কয়েকটি ঘটনা বন্ধুরা আপনাদের সঙ্গে আজ শেয়ার করতে চলেছি। প্রথম ঘটনা, আপনারা অনেকেই জানেন বা অনেকেই হয়তো জানেন না যে অর্জুনের অনেকগুলো বিবাহিত পত্নী ছিল। তার মধ্যে অর্জুন এবং নাগ রাজকন্যা উলুপির পুত্র ইরাবানের নাম আমরা অনেকেই জানি না। এই ইরাবানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই কুরুক্ষেত্রের মহাযুদ্ধে। সেটা কেমন জানেন বন্ধুরা? তাহলে শুনুন। ইরাবান তার পিতা অর্জুনের বিজয়কে সুনিশ্চিত করার জন্য নিজেকে দেবী কালীর কাছে উৎসর্গ করেছিলেন। মৃত্যুর আগে ইরাবানের শেষ ইচ্ছা ছিল তিনি বিবাহ করবেন, কিন্তু যুদ্ধে যার মৃত্যু নিশ্চিত সেই যুদ্ধের আগের দিন কে তাকে বিবাহ করবে? কোনো মেয়েই খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন কন্যা পাওয়াটা দুরূহ হয়ে পড়ল, কারণ কোন মেয়ে ভাবী স্বামীর অবধারিত মৃত্যুর কথা জেনেও তাকে বিবাহ করবে, বিবাহ করতে ইচ্ছুক থাকবে? এমন পরিস্থিতিতে কাণ্ডারী হিসেবে উপস্থিত হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি নিজে এক সুন্দরী নারীতে রূপান্তরিত হলেন এবং ইরাবানকে বিবাহ করলেন। শুধু তাই নয়, ইরাবানের মৃত্যুর পরে শ্রীকৃষ্ণ বৈধব্যও পালন করেছিলেন। তাহলে বন্ধুরা, কি অসাধারণ নতুন অজানা তথ্য, তাই না? এরকমই আরেকটি তথ্য আপনাদেরকে বলছি। পঞ্চম পাণ্ডব সহদেব জ্যোতিষবিদ্যায় পারঙ্গম ছিলেন। তিনি ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে সিদ্ধি লাভ করেছিলেন, আর ঠিক এই কারণেই দুর্যোধন ও শকুনি সহদেবের কাছে কুরুক্ষেত্র যুদ্ধের প্রকৃত সময় জানতে গিয়েছিলেন। দুর্যোধন বা শকুনি পাণ্ডবদের পরম শত্রু জেনেও সেদিন সহদেব কিন্তু সততার সঙ্গে তাদের সেই যুদ্ধের ক্ষণটি আগাম জানিয়ে দিয়েছিলেন। কিন্তু সহদেব তার নিজের ভাইদের এই তথ্য জানাতে পারেননি, কারণ তার উপরে কঠিন অভিশাপ ছিল যে তিনি যদি স্পষ্ট ভাষায় ভবিষ্যৎ কথা কাউকে বলেন তাহলে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হবে। তাই যুদ্ধের আগাম ক্ষণটি তিনি বলেছিলেন দুর্যোধনকে, কিন্তু নিজের ভাইদের বলতে পারেননি। শ্রীকৃষ্ণের পরামর্শে সহদেব বিভিন্ন প্রশ্নের আকারে ভবিষ্যৎ কথা ব্যক্ত করতেন। আরেকটি ঘটনা বলি। আসন্ন যুদ্ধে কৃষ্ণের সহায়তা পাওয়ার জন্য দুর্যোধন সবার আগে দ্বারকা গিয়েছিলেন, অর্জুন তখনও গিয়ে পৌঁছননি। শ্রীকৃষ্ণের কক্ষে প্রবেশ করে দুর্যোধন তাকে দেখলেন যে শ্রীকৃষ্ণ ঘুমিয়ে আছেন, তাই তিনি তার মাথার কাছে রাখা একটি সিংহাসনে বসে অপেক্ষা করতে লাগলেন। এদিকে পরে অর্জুন সেখানে অর্থাৎ সেই কক্ষে প্রবেশ করলেন এবং স্বভাবতই
যেহেতু মাথার দিকে দুর্যোধন বসে আছেন, তাই অর্জুন শ্রীকৃষ্ণের পায়ের কাছে আসন গ্রহণ করলেন। মজা হলো, জেগে উঠেই শ্রীকৃষ্ণ প্রথম অর্জুনকে দেখলেন এবং তাঁর পক্ষে থাকার প্রতিশ্রুতি দিলেন। এ ঘটনায় দুর্যোধন ক্ষুণ্ণ হলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে আশ্বাস দিলেন যে তাঁর অধীনস্থ নারায়ণী সেনা কৌরব পক্ষের হয়েই যুদ্ধ করবে। আরেকটা ঘটনা শুনলে আপনারা খুব অবাক হয়ে যাবেন। কুরুক্ষেত্র যুদ্ধে কৌরব পক্ষে প্রায় কেউই জীবিত ছিলেন না, কিন্তু ধৃতরাষ্ট্রের এক কানিন পুত্র জুজুৎসু পাণ্ডব পক্ষে যোগ দিয়েছিলেন। কারণ তাঁর সৎ ভাইরা তার জন্মবৃত্তান্ত তুলে তাকে প্রতিনিয়ত অপমান করতেন। তিনি স্বধর্ম ত্যাগ করতে রাজি ছিলেন না বটে, তাই তিনি কৌরবদের ত্যাগ করে পাণ্ডব শিবিরে চলে গিয়েছিলেন। ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যে তিনিই একমাত্র যুদ্ধে মারা যাননি। কি অবাক করা কাণ্ড, তাই না? আর পরে তিনি এই জুজুৎসু পরীক্ষিতের অভিভাবক হয়েছিলেন। পরীক্ষিত মানে অর্জুনের নাতি। আরেকটি ঘটনা দিয়ে আমরা আজকের আলোচনা শেষ করব, সেটি হল কুরুক্ষেত্র যুদ্ধের চতুর্দশতম দিনে, অর্থাৎ চোদ্দ দিনের মাথায় ভীম ও অর্জুন জয়দ্রথ বদে উদ্যোগী হলেন। সূর্যাস্তের আগে অর্জুন জয়দ্রথকে বধ করার সংকল্প গ্রহণ করেছিলেন। এমন সময়ে দুর্যোধন তার ভাই বিকর্ণকে পাঠিয়ে দিলেন ভীমের ওপরে নজর রাখার জন্য। বিকর্ণ ধর্মপথ ত্যাগ করতে রাজি ছিলেন না। তাছাড়া তিনি জানতেন যে যথা কৃষ্ণ তথা জয়, তাই তিনি পাণ্ডবদের সমর্থন করলেও কৌরব পক্ষ ত্যাগ করতে পারেননি। ভীম বিকর্ণকে দেখতে পেলেন, তিনি জানতেন দ্রৌপদীর অপমানের সময়ে বিকর্ণই একমাত্র প্রতিবাদ করেছিলেন, কিন্তু বিকর্ণের অনুরোধেই তিনি তাঁর সঙ্গে গদাযুদ্ধে অবতীর্ণ হলেন। অনিচ্ছা সত্ত্বেও ভীম বিকর্ণকে বধ করলেন, কারণ তিনি ধৃতরাষ্ট্রের পুত্রদের নিশ্চিহ্ন করতে অঙ্গীকারবদ্ধ ছিলেন। হ্যাঁ বন্ধুরা, আশা করি আজকের কুরুক্ষেত্র যুদ্ধের তথা মহাভারতের এই অজানা ঘটনাগুলো জেনে আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিনের মতো খুব সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক ও শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।